আজকে হচ্ছে প্রচণ্ড রকম, জানুয়ারি হচ্ছে 22, অফিসে আসলাম কিন্তু সিরিয়াস রকম স্নো স্টর্ম হচ্ছে। এখন তাড়াতাড়ি অফিস থেকে এই জন্য বেরিয়ে গেলাম যেন ঝামেলায় না পড়ি রাস্তার মধ্যে, কিন্তু ভয়াবহ অবস্থা। স্নো এসে এসে গ্লাসের মধ্যে, জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়, স্নো এসে এসে গ্লাসের মধ্যে ছোটো ছোটো বাড়ি দিচ্ছে। খুবই ভয়াবহ অবস্থা। সব কিছু সাদা হয়ে আছে, টেম্পারেচারটা মাইনাস, তো যার জন্য স্নো পড়লে ওই রাস্তাটা স্কিডি হয়ে যায়, ব্রেক করলে গাড়ি দৌড় দিতে পারে। তারপরে রাস্তার মাঝখানে আছে আছে ব্ল্যাক আইস, গর্ত আছে, গর্তের মধ্যে আইস হয়ে মাইনাস টেম্পারেচারে শক্ত হয়ে ব্ল্যাক আইস হয়ে গেছে। ক্যানাডাতে একদম, টরন্টোতে এরকম বাজে ওয়েদার হয় না এই যে এই সপ্তাহ, তারপরে আজকে অনেকদিন থেকে খুবই ভয়াবহ অবস্থা। টেম্পারেচার যেমন মাইনাস তেমন সিরিয়াস স্নো প্রতিদিন। এটা ভেরি রেয়ার কেস, টরন্টোতে স্নো হয় হয়তো 2 দিন স্নো পড়লো, 3 দিন পরে আবার ঠিক হয়ে যায়।